হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টেকমেটে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, বর্তমানে আমরা সকলেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করি এবং হোয়াটসঅ্যাপে আমাদের পরিচিত অপরিচিত অনেকেই কল করে। কিন্তু অনেক সময় দেখা যায় যে অপরিচিত কোনো নাম্বার থেকে আমাদের হোয়াটসঅ্যাপে যদি কল আসে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপের রিংটোন বাজে না। পরবর্তীতে আমরা যখন আমাদের হোয়াটসঅ্যাপে প্রবেশ করি তখন দেখা যায় যে কোনো অপরিচিত নাম্বার থেকে আমাদের হোয়াটসঅ্যাপে কল এসেছিল, কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে রিংটোন বাজে না বিধায় আমরা কলটি রিসিভ করতে পারলাম না, যার কারণে আমাদের অনেক সময় প্রবলেমে পড়তে হয়। যদি অপরিচিত কোনো নাম্বার থেকে আপনার হোয়াটসঅ্যাপে কল আসে এবং আপনার মোবাইলে রিংটোন না বাজে, আপনার মোবাইলটি সাইলেন্ট অবস্থায় থাকে, তাহলে আপনারা কিভাবে সমাধান করবেন? হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে একটি সেটিংস করে নিলে কোনো অপরিচিত নাম্বার থেকে যদি আপনার হোয়াটসঅ্যাপে কল আসে তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে রিংটোন বাজবে। কিভাবে আপনারা সেটিংসটি করবেন এবং অপরিচিত কোনো নাম্বার থেকে আপনার হোয়াটসঅ্যাপে কল আসলে আপনার হোয়াটসঅ্যাপে রিংটোন বাজবে, তার সব কিছুই আমি আপনাদের দেখিয়ে দেবো আমার আজকের এই ভিডিওর মাধ্যমে। সো আজকের ভিডিওটি আপনাদের জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর নিয়মিত এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স সহ বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সেটিংসটি করার জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন। হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পর আপনারা উপর দিকে থ্রি ডট একটি অপশন দেখতে পাবেন। আপনারা থ্রি ডট অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। দেন আপনাদের সামনে এরকম কয়েকটি অপশন শো করবে। এখান থেকে আপনারা নিচের দিকে সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন। আপনারা সেটিংস অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা উপরের দিকে প্রাইভেসি নামক একটি অপশন দেখতে পাবেন। আপনারা প্রাইভেসি অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। দেন আপনাদের সামনে এরকম আরেকটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে আপনারা এখানে কলস নামে একটি অপশন দেখতে পাবেন। আপনারা কলস অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। দেন আপনাদের সামনে এরকম আরেকটি ইন্টারফেস শো করবে। এখানে লেখা আছে সাইলেন্স আননোন কলার্স, মানে অপরিচিত কোনো নাম্বার থেকে যদি আপনার হোয়াটসঅ্যাপে কল আসে তাহলে আপনার মোবাইলটি সাইলেন্ট অবস্থায় থাকবে, আপনার মোবাইলের রিং বাজবে না। এখন আপনার মোবাইলে যদি এখান থেকে এই অপশনটি অন করা থাকে তাহলেই কিন্তু আননোন নাম্বার থেকে আপনার হোয়াটসঅ্যাপে কোনো কল আসলে আপনার হোয়াটসঅ্যাপে রিংটোন বাজবে না। সো আপনারা এখান থেকে এই অপশনটি অফ করে রাখবেন। এখন আপনার হোয়াটসঅ্যাপে যদি কোনো আননোন নাম্বার থেকে কল আসে তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে রিংটোন বাজবে এবং আপনারা সহজেই কল রিসিভ করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করুন। আর নিয়মিত এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স সহ বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।